Cause I'ma live life for the fight, yeah, I'm here to get it. এক্সপ্রেসওয়ে এত সুন্দর, ওয়াও। আজকে আকাশটা অনেক সুন্দর। নিরাপদ বাইকার ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। ওয়েলকাম টু নিরাপদ বাইকার চ্যানেল। অল ফ্রেন্ডস, সৌন্দর্য দেখতে থাকো আর উপভোগ করতেই থাকো অসাধারণ নাইস ভিউ। পিকআপের এই দৃশ্যটা দেখে একটা কথা মনে পড়ে গেল, কতটা রিক্সের উপর বসে আছে। তো বাবা তার সন্তানকে নিয়ে এভাবেই, যে সকল বাবারা তার সন্তানকে নিয়ে এভাবে পিকআপে, ট্রাকে এরকম ডালার উপর নিয়ে তার নিজ বাড়ি, নিজ দেশের বাড়ি, নিজ গ্রামের বাড়ি গন্তব্য দেন, কিংবা গাড়ি না পাওয়ার কারণে এইভাবে যান, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এভাবে একবারে শেষ প্রান্তে গাড়ি বসবেন না সন্তান নিয়ে। কেননা এই তো গত বছর আমাদের সাথে এক কলিগ তার সন্তান নিয়ে ঠিক এইভাবেই আসার সময় রাস্তায় এক দুর্ঘটনায় তার মেয়েকে বাঁচাইতে যেয়ে নিজে প্রাণ চলে যায়। তো সকলের প্রতি অনুরোধ থাকবে, কেউ ট্রাকের ডালিতে বসবেন না বাচ্চাকে নিয়ে। গতিরোধক স্পিড ব্রেকারের কারণে ঝাঁকি লেগে পড়ে যায় বাচ্চাটা, তাকে বাঁচাতে যেয়ে তার বাবা মারা যায়। তো এটা একটা দুঃখজনক ঘটনা। তো এরকম ঘটনা যারা জানেন না অবশ্যই আমার ভিডিওতে জানলেন এবং এ থেকে শিক্ষা নেবেন। অবশ্যই এরকম যদি এরকম পরিস্থিতিতে আপনি পড়েন অবশ্যই তবে ট্রাকের ভিতরে সাইডে বসবেন এবং একটু বাড়তি সতর্ক নিয়ে থাকবেন। কেননা জীবনের চাইতে সময়ের মূল্য কখনোই বেশি না। তো আগে জীবনেরকে বেশি প্রায়োরিটি দেবেন, তারপর অন্য কিছু। অল ফ্রেন্ডস, বলতে বলতে চলে আসলাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক। তো এই মহাসড়কটি আরেকটি নামে পরিচিত এক্সপ্রেসওয়ে নামে পরিচিত। বন্ধুরা, তোমরা যারা আসো নাই অবশ্যই আসতে পারো। এখন টোল প্লাজার সামনে চলে আসলাম, টোল দেব। এখানে বাইকের জন্য টোল অনলি 20 টাকা। তো 20 টাকার টোল দেওয়ার পরে আমরা প্রবেশ করব সেই সুন্দরতম এক্সপ্রেসওয়ে। তো অন্যরকম ফিলিংস, সেরকম রাইডিং হবে। তো বন্ধুরা সাথেই থাকো আর দেখতে থাকো নিরাপদ বাইকার অসাধারণ রাইডিং। রাস্তা খোলা, আমরা কিছু চালাক বাইকার দেখলাম। ওই পাশ দিয়ে সামান্য একটু ফাঁকা ছিল, দিক দিয়ে চলে গেল 4-5টা বাইক। 20 টাকার বিনিময় থেকে তারা বেঁচে গেল। ওহ, কি বলো বন্ধুরা, তোমরা এভাবে কি কখনো টোল প্লাজা ফাঁকি দিয়ে গেছিলা? কেউ যে থাকে অবশ্যই কমেন্টে জানাবা। তো বন্ধুরা সাথেই থাকো আর দেখতে থাকো অসাধারণ রাইডিং। আমি এখন চলছি এক্সপ্রেসওয়ে মহাসড়ক। তো সেরকম অনেক সুন্দর এই রাস্তাটা আমি দেখতে পাচ্ছি। আকাশটা প্রচুর অসাধারণ, এক অমায়িক সুন্দর। আর কি বলবো, মুখের বাসায় খুঁজে পাইতেছি না। বন্ধুরা তোমরা সাথেই থাকো আর দেখতে থাকো কি অবস্থা বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি।
এত সুন্দর আকাশ, মনে হয় আমি আকাশে উঠতেছি। দেখো কত সুন্দর আকাশ। বন্ধুরা, তোমরা কি আকাশকে একটু ভালো লাগে? আকাশকে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর এখানকার কি অবস্থা, রাস্তাটা কীরকম তাও জানাবা কমেন্টে। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও জানাবা অবশ্যই, কারণ মানুষ মাত্রই ভুল। তো বন্ধুরা, সাথেই থাকো আর দেখতে থাকো অসাধারণ নাইস ভিডিও। আর কি বলবো, সৌন্দর্য ছাড়া আমি তো আর কিছুই দেখতে পাচ্ছি না, খালি সুন্দর আর সুন্দর। ওয়াও, পৃথিবীটা এক অন্যরকম সৌন্দর্য তৈরি আমাদের এই পৃথিবী। তো পৃথিবীর ভিতরে অন্যতম দেশ আমগো এই বাংলাদেশ। তো তোমরা মাইন্ড করো না, আমগো গাজীপুরে অন্যরকম একটি জেলা, যেখানে জঙ্গলের কোনো অভাব নেই। আর যাচ্ছে এখন এক্সপ্রেসওয়ে ঢাকা মাওয়া হাইওয়ে রোড। বন্ধুরা, তোমরা সাথে থাকো আর কি বলবো, এই নাইস দৃশ্যগুলো দেখতে থাকো।
can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. Sometimes I feel like all is lost, but I know it's not true. I wanna put up all my walls cause I'm not in the mood. But then I cut myself off from the rest of the room. I know that time can heal it all if you're patient and soon. It can all be worth it, all the searching. Pain is never really permanent, but damn it hurts, man. I could feel all of the turbulence and it's concerning. I've been searching for a purpose, I hope it's worth it. This society is really trying me. Ain't no hide and seek, I hide to be far from anxiety. I need my space, I need my privacy. I need some silence, please, you're all too loud. You don't speak quietly, opinions violently thrown across every surface. It makes me nervous, it's the world honestly burning. That's all I'm learning, hope that we can make a turn and start reversing all our minds and put the work in. We got some work, man. Hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. Cause I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through. Gotta get through this, life is a nuisance, tired of solutions. I try to be human, find a solution, my evolution. A place like this, it didn't exist. বাইকের টান যখন 114 হঠাৎ করেই ফুয়েল শেষ। তো বন্ধুরা কী হবে, এরকম সামনে ফাঁকা পিছনে ফাঁকা, কোনো পাম্প নেই, এখানে ফুয়েল শেষ, কি অবস্থা হইল আমার। তো বন্ধুরা সাথেই থাকো আর দেখতে থাকো। বন্ধুরা এরকম হাইওয়েতে যদি ফুয়েল শেষ হয়ে যায় তখন কি করবে? অবশ্যই সাথে সাথে ইন্ডিকেটর জ্বালিয়ে দেবে বাম দিকে, এবং যতটুকু গতি আছে যতটুকু যায় এই গতি দিয়ে অতটুকু যাওয়ার চেষ্টা করবে, ব্রেক করবে না। এবং সুন্দরতম একটি প্লেস এমন জায়গায় দাঁড়াবে যেখান থেকে পিছনে গাড়িতে কোনো সমস্যা হবে না এই গাড়ির জন্য। তো এমন একটি জায়গার জন্য তুমি যতটুকু যেতে থাকবে। তো এভাবেই যেরকম আমি যাচ্ছি এরকম একটা প্লেস খোঁজার জন্য, এরকম যেতে যেতে অবশ্যই সামনে আমি একটা সুন্দর জায়গা পেয়ে গেলাম। একবার সাইড করে গাড়িটিকে রাখলাম, দেন নিরাপদে আসি। বন্ধুরা তোমরা এরকম নিরাপদে বাইক রাখবে, নিরাপদ থাকবে। আমার বাইকে ইমার্জেন্সি একটা অপশন আছে, সেখানে প্রায় 1 থেকে 1.5 লিটার ফুয়েল থাকে। এই জন্য তেমন কোনো সমস্যা হয় না। ইমার্জেন্সিতে ভালাইয়া পরে কিক মারলাম, কয়টা কিক মারার পরে গাড়ি স্টার্ট হলো, দেন তারপর চললাম। তো বন্ধুরা তেমন কোনো সমস্যা হয়নি। আমি চলে গেলাম মাওয়া। সাথে থাকো আর দেখতে থাকো নেক্সট টাইম কি হয়। এত সুন্দর রাস্তা, আমার গান মনে পড়ে গেল। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বন্ধুরা, তোমরাই বলো তো কমেন্টস করে বলো তো।
থ্যাঙ্কস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে ভালোবেসে সাথেই থাকবেন। কতটুকু জাম লাগছে বন্ধুরা, তো সাথেই থাকো। আমি তো 2 চাকা চিপা চাপা দিয়েই আমরা চলে যাব। তো বন্ধুরা লেটস গো। সামনে পদ্মা সেতু ওঠার জন্য যে টোলটি রয়েছে, সেই টোলের জন্য এত পরিমাণ জ্যাম সবসময় এখানে লেগেই থাকে। বাইক যেহেতু পদ্মা সেতুতে ওঠা নিষেধ, সেহেতু আমি আর সামনে যেতে পারবো না। অতএব বন্ধুরা আজকে এ পর্যন্ত এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তো বন্ধুরা মাওয়াতে আসার সময় যে দৃশ্যটা দেখলা তোমরা সবাই কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য লাল গোলাপের শুভেচ্ছা।